আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আর টিপস অ্যান্ড ট্রিক বাংলা এর পক্ষ থেকে আমি আব্দুল হামিদ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আমার আজকের টিউটোরিয়াল ভিডিওটা হচ্ছে, আমরা প্রত্যেকেই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি। সেই ফোনের মধ্যে আমরা ইমো অ্যাপস ইনস্টল করে অ্যাকাউন্ট তৈরি করে ওখানে আমাদের অনেক ফ্রেন্ড থাকে। সেই ফ্রেন্ডগুলির সাথে এসএমএস করি। সো অনেক ফ্রেন্ড আমাদেরকে এসএমএস করে, কিন্তু সেই এসএমএসের সাউন্ড হয় না। মোবাইলের ডিসপ্লের মধ্যে মেসেজের নোটিফিকেশন আসে, কিন্তু সাউন্ড হয় না। এই নিয়ে অনেকের সমস্যা হয়েছে। সো আপনারা কিভাবে এই সাউন্ড সমস্যার সমাধান করবেন, সমস্ত ট্রিক্স এই ভিডিওতে দেখিয়ে দিব। দেন ভিডিওটি বড় করব না, চলুন মূল কাজে যাওয়া যাক। আপনারা আপনাদের ইমো অ্যাপসটি ওপেন করবেন। এরপর আপনাদের অ্যাকাউন্টের যে লোগোটি রয়েছে একদম বাম দিকে উপরে, এখানে একটা ক্লিক করবেন, অথবা নিচে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন, এখানে ক্লিক করে জাস্ট মোরে ক্লিক করবেন। এরপর সেটিংসে ক্লিক করবেন, ওপরে নোটিফিকেশনস এখানে ক্লিক করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন মেসেজ, এখানে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে মাঝখানে যে সাউন্ড, এটা ডিসেবল করা আছে, মানে অফ করা আছে, এটা অন করতে হবে। এটা এমন হয় কেন? আমরা যখন অ্যাকাউন্টটি খুলি তখন কয়েকবার অ্যালাউ অপশনটা আসে, আমরা অ্যালাউ করি না। এই কারণে হয়তো এটা হতে পারে। সো আমি এটা, আমার এটা অফ করা আছে, আমি এটা অন করে দিলাম। দেওয়ার পর আমি যদি এখান থেকে বেরিয়ে যাই, এখন যদি কোনো ফ্রেন্ড আমাকে এসএমএস করে, সমস্ত এসএমএসের সাউন্ড বেজে উঠবে। সো বন্ধুরা, এভাবে আপনারা আপনাদের ইমো অ্যাপসের সাউন্ড সেটিংস ঠিক করে নেবেন। ধন্যবাদ।